হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ব্লগার ইউটিউব চ্যানেল মৌসুমীর পক্ষ থেকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভাবতেছেন কি ব্যাপার, মৌসুমী আপুর চ্যানেল থেকে পুরুষের কণ্ঠ বেশি আসছে কেন? উনি আবার কে? চিন্তার কোনো কারণ নেই। আসলে আমি কে ইতিপূর্বে এই চ্যানেল থেকে আপনারা আমার মিসেসের মুখ থেকে শুনেছেন। হ্যাঁ, আমি সেই ভাইয়ারটা, সেই বোর্ডটা। আমি হচ্ছি আপনাদের আপুর হাজব্যান্ড। তো আজকের যে ভিডিওটা দেখতেছেন, দেখেই বুঝতেছেন এটা কোন ধরনের কিসের ভিডিও। তো আসলে আমার মিসেসের অনুরোধেই বা তার ইচ্ছেতেই আমি এই ভিডিওটা তার চ্যানেলের জন্য প্রস্তুত করেছি। আসলে আমি কোনো পেশাদার ইউটিউবার নই, তো চেষ্টা করলাম যেহেতু সে করে আমিও একটু ভিডিও করার জন্য। তো আজকের এই ভিডিওটা প্রত্যেক ভাইয়া বা আপুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই উপকারী একটা ভিডিও। ওই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি আমাদের বাসায়, প্রত্যেকেরই বাসায় ফ্যান আছে, নতুন পুরাতন সবার ঘরেই ফ্যান আছে। তো আমাদের যাদের বাসায় অনেক দিনের পুরাতন ফ্যান রয়েছে, দেখতে ভালো লাগছে না, কালারটা নষ্ট হয়ে গেছে, ডিসকালার হয়ে গেছে। তো ভাবতেছেন এই ফ্যানটা যেহেতু নষ্ট খাতায় চলে এসেছে, এই ফ্যানটি আপনি পরিবর্তন করে ফেলবেন, নতুন একটা ফ্যান নিয়ে আসবেন। চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিও দেখে আপনার এই পুরাতন নষ্ট ফ্যানটাকে বাতিলের খাতায় আর ফেলতে হবে না। আপনি আপনার একটু সামান্য পরিশ্রম কষ্ট দিয়ে এই পুরাতন ফ্যানটিকে একটি সুন্দর চকচকে নতুন ব্র্যান্ড নিউ ফ্যানের রূপ দিতে পারবেন। তো কিভাবে এই রূপটা দিবেন সেই প্রসেসটাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমি আজকের এই ভিডিওতে তুলে ধরেছি। তো প্রথমে যে কাজটা করতে হবে, আমার ভিডিওতে আপনারা দেখেছেন, সেটা আপনি ফ্যান থেকে পুরাতন যে কালারটা আছে, রংটা আছে, সেটা উঠানোর জন্য আপনার বাসায় উঠানোর মতো যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন। পাশাপাশি দোকান থেকে আপনি সিরিজ কাগজ নিয়ে আসবেন। সিরিজ কাগজ দিয়ে ভালো করে ঘষে যখন উঠে যাবে, ধোয়ার পরে রোদে শুকিয়ে আপনি আপনার পছন্দ মতো যে কালার পছন্দ করেন সেই কালারটা প্রিন্ট করার ব্যবস্থা করবেন। আসলে আমি কিন্তু এখানে স্প্রে কালার বা পেশাদার যারা করে তাদের মতো করি নাই। আমি নর্মালি যে কালারটা আছে ব্রাশ তুলি ব্যবহার করেছি। এই তুলির মাধ্যমে দেখতেছেন যে কত সুন্দর মনে হচ্ছে, একেবারেই নতুন। আমি ফ্রেন্ড কালারটা গর্জিয়াস, খুব গ্লেজ দিচ্ছে। আর বিশেষত্ব হচ্ছে আপনারা যখন কালার করবেন সেটা যে যত তুলি দিয়ে ব্রাশটা টানবেন, যত ঘষবেন, তত কালারটা স্মুথ, মসৃণ এবং ভালো হবে এবং গ্লেজ দেখা দেবে। মোটামুটি ফ্যানের পরিষ্কার থেকে শুরু করে কালার আমাদের শেষ হয়ে গেল। দেখতেছেন খুব সুন্দর চমৎকার লাগছে, তাই না? যাই হোক, আমার চেষ্টা সফল হলো, আমি ব্যর্থ হইনি। আমি কিন্তু মূলত পেশাদার কোনো পেন্টার নই। যাই হোক, তারপরও আমি নিজে থেকে আমার খুব ভালো লাগছে। কারণ হচ্ছে যখন আমার ফ্যানের কালার শেষ, তখন তার লুকটা দেখে খুব ভালো লাগলো। এত ভালো সুন্দর কালার আমি করতে পেরেছি যে আমি নিজের প্রতি এতটুকু কনফিডেন্স ছিল না। যখন আমি দেখলাম না, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। এখন আমার কালারের পর্ব শেষ। তো যেহেতু কালার করেছি, তার জন্য আমি আবার ইলেকট্রিশিয়ান ডেকে নিয়ে আসবো না, হাতের কাজ, ছোটোখাটো কাজ নিজে করাই ভালো। চেষ্টা করতে ক্ষতি নেই, যদি না হয় তখন না হয় নিয়ে আসবো। তো আমি এই ফ্যানটা সংযোগ দিয়ে ফেললাম। তো
মোটামুটি আমি ছোটোখাটো ইলেকট্রিশিয়ানের কাজও করে ফেললাম। শুধু ইলেকট্রিকের কাজ না, এই কাজটা করার জন্য যদি আমি কোনো মিস্ত্রি নিয়ে আসতাম তাহলে কমপক্ষে 200 থেকে 300 টাকা দিতে হতো। আর এই ফ্যানটার যদি আমি কিনতাম সেই ক্ষেত্রে 3,500 টাকা ন্যূনতম লাগতো। যাই হোক, আমি অল্প খরচের মাধ্যমে একটু চেষ্টার মাধ্যমে খুব সুন্দর একটা নতুন ফ্যান হয়ে গেল।